কথা বলা তোতা পাখির মধ্যে আরেকটি জনপ্রিয় কালারফুল পাখি হচ্ছে লরিকেট। পাখিটি যদিও বাংলাদেশ ও ভারতের খুব বেশি প্রচলিত নয়, কিন্তু সময়ের সাথে সাথে এই পাখিটির পালন ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। পাখিটি মানুষের মতো কথা বলার সক্ষমতা, বন্ধুত্বপূর্ণ আচরণ এবং কিউট অঙ্গভঙ্গির জন্য অনেকেই এদের শখ করে পুষে থাকেন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরও একটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এপিসোডে আলোচনা করব কথা বলা তোতা পাখির মধ্যে আরেকটি জনপ্রিয় কালারফুল পাখি লরিকেট সম্বন্ধে। আজকের এপিসোডে আমরা 9টি মিউটেশন ও জাতের আকর্ষণীয় লরিকেট পাখির দাম, আরও সাথে জানবেন ঢাকার কোথায় আপনি এই পাখি কিনতে পারবেন আর কলকাতায় কোন জায়গাতে আপনি চাইলে এই লরিকেট পাখি সংগ্রহ করতে পারবেন সে সম্পর্কে। তো চলুন শুরু করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে অন্য কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। আর অলরেডি আপনারা যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রিয় ভিউয়ার্স, চলুন আমরা কথা না বাড়িয়ে ভিডিও শুরু করি। রেইনবো লরি। রেইনবো লরি পাখির নামের সাথে এদের কালারের কম্বিনেশন পুরোপুরি ফুটে উঠেছে। একই সাথে একটা পাখির শরীরে 5 থেকে 7টি রং এর মিশ্রণ দেখা যায়। এদের মাথা নীল বেগুনি রঙের মিশ্রিত হয়, অন্যদিকে এদের ঘাড়ের উপরে হলুদ রঙের স্পট হয়। এদের বুকের পালকগুলো রক্তের মতো লাল হয় ও হলুদের মিশ্রণে আবৃত থাকে। সবকিছু মিলিয়ে আপনি একে রংধনু পাখিও বলতে পারেন। দিন দিন এ পাখিটির জনপ্রিয়তা ব্যাপক হারে বাড়ছে এবং বাংলাদেশে অনেকেই এদের পালন করে। পাখিগুলো লম্বায় 10 থেকে 12 ইঞ্চি এবং ওজন প্রায় 80 গ্রাম থেকে 150 গ্রামের মধ্যে হয়। সঠিক যত্ন ও পরিচর্যা পেলে এক একটি পাখির গড় আয়ু 10 থেকে 15 বছর পর্যন্ত বাঁচতে পারে। বাংলাদেশে বর্তমানে প্রতি জোড়া রেইনবো লরি পাখির দাম 40,000 থেকে 60,000 টাকার মধ্যে হয়ে থাকে। অন্যদিকে ভারত ও কলকাতায় এগুলোর দাম 30 থেকে 40,000 রুপি। নাম্বার 8, মুলুকন রেড লরি। পোষা পাখির মধ্যে টকটকে লাল রঙের পাখি খুঁজে পাওয়া বেশ কঠিন, তাই যাদের পাখি পালন পছন্দ তারা একে চয়েস করতে পারেন। প্রতি জোড়া মুলুকান লরি বাংলাদেশে 50,000 থেকে 70,000 টাকার মধ্যে কেনাবেচা হয়। অন্যদিকে কলকাতায় এ পাখির দাম 40,000 থেকে 50,000 রুপি। মুলুকান পাখিগুলোর সারা শরীরে পালকগুলো লাল রঙের হয়, তবে এদের পাখাতে কিছু কালো ও নেভি ব্লু কালারের পালক দেখতে পাওয়া যায়। এটা ইন্দোনেশিয়ার বেশ জনপ্রিয় একটি পোষা পাখি। পাখিগুলো লম্বায় 12 থেকে 14 ইঞ্চির মতো হয় আর গড় ওজন 300 থেকে 400 গ্রাম। সঠিক যত্ন ও পরিচর্যা এবং সঠিক খাবার যদি আপনি দিতে পারেন, তবে একবার এই পাখিটি কিনলে 20 থেকে 25 বছর পর্যন্ত সুস্থভাবে বেঁচে থাকবে। নাম্বার 7, আমাদের লিস্টে থাকা পরবর্তী পাখিটির নাম হচ্ছে স্কেলি ব্রেস্টেড লরি। আপনি পাখিটিকে টিয়া পাখি ভেবে থাকলে ভুল হবে না। যাদের পুরোপুরি সবুজ রং এর পাখি পছন্দ তাদের জন্য এটি হতে পারে একটি ভালো চয়েস। পাখিগুলো সারা শরীরে সবুজ রঙের পালকে বরানো থাকে। এদের বুক ও পেটের দিকে কিছু হলুদ ও কমলা রঙের মিশ্রণ দেখতে পাওয়া যায়। আকৃতিগতভাবে এরা অন্যান্য প্যারট জাতীয় পাখি থেকে বেশ ছোট। এক একটি পাখি দৈর্ঘ্য 9 ইঞ্চির মতো লম্বা হয়। ঢাকায় অবস্থিত বড় পেট শপগুলোতে স্কেলি ব্রেস্টেড লরি পাখি প্রতি জোড়া 40,000 থেকে 60,000 টাকার মধ্যে কেনাবেচা হয়। আবার অন্যদিকে কলকাতায় এ পাখিগুলোর দাম 30 থেকে 40,000 রুপি। নাম্বার 6, ব্ল্যাক ক্যাট লরি। এ পাখিটি প্রাকৃতিকভাবে পাওয়া যায় দক্ষিণ আমেরিকার নিউ গিনি অঞ্চলে, তবে পোষা পাখি হিসাবে অনেকেই এদের পালন করে। পাখিগুলোর মাথায় পালকগুলো পুরোপুরি কালো হয় এবং দেখতে অনেকটা মাথার ক্যাপের মতো দেখায়। এসব কারণে এই পাখিটির নাম রাখা হয়েছে ব্ল্যাক ক্যাট লরি। প্রতিটি পাখি প্রাপ্তবয়স্ক অবস্থায় প্রায় 12 ইঞ্চি পর্যন্ত লম্বা হয়। অন্যদিকে গড়ে এদের ওজন 200 থেকে 250 গ্রাম আর এদের গড় আয়ু 28 থেকে 32 বছর। সাধারণভাবে এই পাখিটি বাংলাদেশের প্রতি জোড়ায় 50,000 থেকে 1 লক্ষ টাকার মধ্যে বেচা কেনা হয়ে থাকে। অন্যদিকে কলকাতায় যেগুলোর দাম 40,000 থেকে 60,000 রুপি। আবার কম বয়সী বাচ্চা কিনতে পারলে আরও কম দামে কিনতে পারবেন। নাম্বার 5, ব্লু স্টিকড লরি। লাল কালো আর নীলের মিশ্রণে অসাধারণ একটি পাখি হলো ব্লু স্টিক লরি। পাখিটির পালকে এমন অসাধারণ কালারের মিশ্রণ থাকায় এদের দেখতে খুবই সুন্দর লাগে। এদের গড় আয়ু 20 থেকে 30 বছর। বর্তমান বাংলাদেশে প্রতি জোড়া পাখি 50 থেকে 60,000 টাকায় বেচা কেনা হয়। অন্যদিকে ভারতের কলকাতায় এগুলোর দাম
40,000 থেকে 50,000 রুপি। নাম্বার 4, সানসেট লরিকেট। এই জাতের লরি পাখিগুলো আদি বাসস্থান ইন্দোনেশিয়ার দ্বীপপুঞ্জগুলোতে। পাখিগুলোর দৈর্ঘ্য 8 থেকে 10 ইঞ্চি পর্যন্ত লম্বা হয় এবং গড় ওজন 150 থেকে 200 গ্রামের মতো। সঠিক যত্ন ও পরিচর্যা পেলে পাখিটি 15 থেকে 20 বছর পর্যন্ত বেঁচে থাকবে। বাংলাদেশে বর্তমান বাজারের এই পাখিটি বেচাকেনা হয় 40 থেকে 60,000 টাকা জোড়ায়। আসলে এ সমস্ত পাখিগুলো বিদেশ থেকে আমদানি করা হয়, বিধায় এর দাম তুলনামূলকভাবে আমাদের দেশীয় পাখির থেকে একটু বেশি হয়। তবে কিছু কিছু লরি বর্তমানে বাংলাদেশে প্রজনন হচ্ছে, তাই আশা করা যায় অদূর ভবিষ্যতে আমরা অনেক কম দামে এই পাখিগুলো কিনতে পাবো। নাম্বার 3, ডাকস্কি লরি। এদের দেখতে আপনি বাঘের মতো ডোরাকাটা দাগ এর সাথে মিল পাবেন। পাখিটির রং স্পেসিফিকভাবে বলা সম্ভব নয়। এদের শরীরে একই সাথে কমলা, লাল, কালো, নীল সহ বিভিন্ন রঙের মিশ্রণ দেখা যায় এবং অনেকটা ডোরাকাটা দাগের মতোই। এক একটি পাখি দৈর্ঘ্য 10 ইঞ্চি লম্বা হয়, তবে পাখিগুলোর গড় ওজন 200 গ্রামের মতো। পাখিগুলোর গড় আয়ু 25 থেকে 30 বছর। বাংলাদেশে এক জোড়া ডাকস্কি লরি আপনি কিনতে চাইলে দাম পড়বে 30,000 থেকে 50,000 টাকা। অন্যদিকে ভারতের কলকাতায় এই পাখিগুলোর দাম 20 থেকে 40,000 রুপি। কিন্তু সমস্যা হচ্ছে এ পাখিটি সচরাচর পাওয়া যায় না। আপনার ভাগ্য ভালো হলে পেয়েও যেতে পারেন। প্রিয় ভিউয়ার্স, এবারে নাম্বার 2, ব্ল্যাক লরি। মাথা, ঠোঁট, চোখ কিংবা সমস্ত পালকই কালো হয় এই পাখিটির, আর এজন্য এর নাম রাখা হয়েছে ব্ল্যাক লরি। তবে পাখিটির লেজ হালকা হলুদ হয়। যদিও এটা বাংলাদেশ ও ভারতের খুব কম পাওয়া যায়, কিন্তু পশ্চিমা বিশ্বে ভালো রকমের জনপ্রিয়তা আছে এই পাখিটির এবং দামেও অনেক বেশি। গড়ে প্রতিটা পাখি 20 থেকে 25 বছর পর্যন্ত বেঁচে থাকতে পারে, আর বেশ রিয়ার জাতের হওয়ার কারণে এদের মূল্যটা 80,000 থেকে 1 লক্ষ টাকা পর্যন্ত বেচাকেনা হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, নাম্বার 1, চ্যাটারিং লরি। পৃথিবীব্যাপী লাল সবুজ রং মিশ্রণে এমন পাখি খুবই কম দেখা যায়। পাখিটির শরীরে উজ্জ্বল লাল পালক আর সবুজ পাখনা যে কারো মনকেই এদের প্রতি আকৃষ্ট করবে। অন্যদিকে এদের ঘাড়ের ওপরের সাইডের সামনে, ঘাড়ের পিছনের সাইডে হলুদ পালকের সাথে লাল রঙের বর্ডার দেখা যায়। এটা দেখতে অনেকটা ফুলের মতো দেখায়। সবকিছু মিলিয়ে এটা এক নান্দনিক সৌন্দর্যের সৃষ্টি করে। প্রিয় ভিউয়ার্স, এতগুলো পাখির মধ্যে আপনার কাছে সবচেয়ে বেশি ও আকর্ষণীয় কোন পাখিটি পছন্দ হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। প্রিয় ভিউয়ার্স, এবার আসুন জেনে নিই, আপনি যদি বাংলাদেশ ও ভারত থেকে এই লরি পাখিগুলো সংগ্রহ করতে চান তবে কোথা থেকে কিনতে পারবেন। কলকাতার গালিফ স্ট্রিট পেট মার্কেট থেকে আপনি প্রায় সব জাতের লরি পাখিগুলো কিনতে পারবেন। তুলনামূলক বাংলাদেশ থেকে ভারতে পাখিগুলোর দাম কম, তাই চাইলে আপনি পরিচিত লোক থাকলে আপনি ভারত থেকেও এদের নিয়ে আসতে পারেন। অন্যদিকে ঢাকার ভিতরে কাপ্তান বাজার পাখির হাট, মিরপুর পাখির হাট এবং কাটাবন পশু পাখির মার্কেট থেকে আপনি প্রত্যেকটি জাতের লরিকেট পাখি সংগ্রহ করতে পারবেন। বর্তমানে বিভিন্ন জেলা শহরগুলোতে কম বেশি এই লরিকেট পাখি বেচাকেনা হতে দেখা যায়। আপনি আপনার এলাকায় পাখির দোকানগুলোতে কথা বলে রাখলে তারা ঢাকা থেকে আপনার প্রয়োজনীয় পাখিটি এনে দিতে পারবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার কাছে এতটুকু উপভোগ্য মনে হয় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।